হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ব্লগ। সো আজকে বিকেলবেলা আমি বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। আর বাজার করতে যাওয়ার রাস্তাতে পড়ে একটা ক্যাফে। আর ক্যাফেটা খুবই সুন্দর, ছোটোর মধ্যে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আর ওরা খুব মেনটেনও করে খুব ভালোভাবে। আর ওখানকার খাবারও ভীষণ ভালো। আমরা সন্ধ্যেবেলায় গিয়েছিলাম। সো আমরা 3টে ডিশ আমরা অর্ডার করেছিলাম, একটা প্রনের, একটা হাক্কা নুডলস আর একটা ছিল বার্গার। প্রনটা আমার স্পেশালি ভীষণ ভালো লেগেছে। ওটা এটা নতুন লঞ্চ করেছে। সো আমার ভীষণ ভালো লেগেছে প্রনটা। আর ওদিকে হাক্কা নুডলস, প্রন খেতে খেতে হাক্কা নুডলস চলে এসেছে। আমিও টেস্ট করে দেখলাম, আমার মুখ দেখেই বুঝতে পারছি এত হাসি, তার মানে ভালোই খেতে হয়েছে। আর একটা প্লেট ছিল, সেই কারণে বললো মিডলে রাখো, মিডলে রেখে দেন দুজন শেয়ার করে খেয়ে নিলাম। হাক্কা নুডলসটা খুব ভালো ছিল। তারপরে এটা খেতে খেতে চলে আসলো আমাদের বার্গারটা ভীষণই ভালো আমাদের লাগে। এটা নিয়ে আমরা থার্ড টাইম আমরা ট্রাই করছি, ভীষণ ভালো। আর ওটা একদম রুটি মাংসের মতো একদম খেয়ে নিল। দেন তারপরে বাজার করে দেন সোজা বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।